বাবু, পরের মাসে আমার বার্থডে। এবছর আমি তুমি কি উপহার দেবে? কী করে আর দেবো বলো? এবছর তো লকডাউন না থাকলে আমার জানকে আমি গোল্ড চেন দিতাম। ওয়াও, গোল্ড চেন! পয়সা তো তোর বাপ দিয়েছে, গোল্ড চেন নেবে, শখ কত? কিছু বলবে? কই না তো, ওই বলছিলাম কি গোল্ড চেনটা অর্ডার দেওয়া হয়ে গেছিল, শুধু এই মুখ পোড়া লকডাউনটার জন্য তোমায় দিতে পারলাম না। নেক্সট ইয়ার ডায়মন্ড ইয়ারিং আর গোল্ড চেন একসাথে দেব, ওকে যান? বলতে কি আর পয়সা লাগে? আমার বাবু এত ভালো। হ্যাঁ যান। আমার বাবুর মন খারাপ আমার একদম সহ্য হবে না। আমি আমার বাবুর সাথে নিশ্চয়ই দেখা করতে যাব। না না, আসতে হবে না। যাব না কেন? তোমার কষ্ট হবে তো, তাই। তুমি আমার জন্য অত শখ করে গোল্ড চেন বানিয়েছো, আর আমি নিতে যেতেও পারবো না একটু কষ্ট করে? কি যে বলো না তুমি। গোল্ড চেন কোথায় পাবো? আর এমনি তো আমায় বিক্রি করে ছাড়বে। কি হলো? কি ভাবছো সোনা? বলছি কি, এই লকডাউনে তোমার বেরোনোটা ঠিক হবে না। পুলিশ মামা দেখতে পেলে লাঠি খেতে হবে। না না, কিচ্ছু হবে না, আমি ঠিকই চলে আসবো। পুলিশ মামা যদিও ধরে, বলবো 50-50। দেখো বাবু, এরকম করো না। আবার শুনছি বড় ঝড় আসবে, তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করে থাকবো? এই, তুমি এত বাহানা দেখাচ্ছ কেন বলো তো? আমার গোল্ড চেনটা অন্য কাউকে দেবার মতলব নাকি? গোল্ড চেন নেই তো অন্যজনকে দেবো কোথায় থেকে? কি বললে? কই কি কিছু না তো। আমি কোনো কথা শুনতে চাই না। আমার গোল্ড চেন চাই, ব্যাস, নাহলে ব্রেকআপ। গার্লফ্রেন্ডের মন রাখার জন্য বাইক বেচে গোল্ড চেন নিলাম। বাইক বেচার জন্য মন খারাপ হলেও গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, মনটা খুব খুশি। গোল্ড চেন দিচ্ছি বলে কথা, 100টাতে চুমু খাবোই খাবো, জড়িয়েও ধরবো, আরও অনেক কিছু। হ্যাপি বার্থডে জান। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। কই আমার গোল্ড চেনটা তো দেখতে পাচ্ছি না। দিচ্ছি, এই না। আই লাভ ইউ, শোন না আমার। এই কি করছো? কেন জড়িয়ে ধরতে যাচ্ছে? আসো বাবু, আমার বুকে আসো। না, দূরে দূরে দূরে। হাই, কেন? কেন মানে? জানো না এখন করোনার টাইম চলছে? তো কি হয়েছে? একবার জড়িয়ে ধরলে কিছু হবে না। ডাকবো পুলিশ মামাকে? আচ্ছা ঠিক আছে, জড়িয়ে ধরো, তাহলে একটা চুমু দিই। না, একদম না। বাবু একটা। অর্ধেক না। প্লিজ বাবু, একটা। আমি চোখ বন্ধ করে ওর ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে এলাম। এটা কি করছো? মাস্ক পরিয়ে দিচ্ছি, আবার কি? Stay home, stay safe.
আমি আসছি। আর এই লকডাউনে কোথাও বেরোবে না, বাড়িতেই থাকবে, বুঝলে? চুমু খাওয়ার বেলায় লকডাউন করোনা, আর গিফট নেওয়ার বেলায় করোনা লকডাউন কোথায় ছিল? দে আমার গোল্ড চেন দে। তোমার পিছনে করো না। কথাটি বলেই এক লাফে উধাও মেয়েটি। ওর দৌড়ানো দেখে আমিও দিলাম এক দৌড়। কিছুক্ষণ ছোটার পর মনে পড়লো, ও কি বলে গেল, তোমার পিছনে করোনা মানে? আমি তো ভাবিইনি। তাহলে কি ও আমায় বোকা বানিয়ে বলছে নিয়ে গেল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।